কালারও উঠে আসবে। আর আমি বাচ্চাটাকে একটু হাতে করে নিই, হাতে নিয়ে দেখাই বিসমিল্লাহির রহমানির রহিম করে। সেই আমার দেখেন একদম লাল লাল চোখ আলা, একদম এক দেখেন ঘুঘুগুলো এত সুন্দর করে বসে আছে। আসলে আমি এত সুন্দর একটা মুহূর্তটাকে নষ্ট করতে চাই না। দেখেন ডিম বাচ্চা করে, তার প্রমাণটা আপনারা নিজেই দেখেন। এই যে এখনো বাচ্চাগুলো এখনো সেলফিড হয়নি, ও বাবা মা আবারও ডিম পাড়া শেষ। এই দুইটাই কিন্তু অবস্থা, এইটা তো মনে হয় সেম। দেখেন এখনো বাচ্চা দুইটাই আছে, ও বাবা মা আবারও ডিমে চলে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, 12 মাসে কেন 13 বার এরা ডিম বাচ্চা করে তার প্রমাণ আপনারা নিজেরাই দেখেন। আমার দেখা এরাই একটা পাখি যেটা অনেক সুন্দর একটা পেয়ারিং এদের মাঝে, মানে দুজন একদম সমান ভাবে। ও মাই গড, এখানে আবার 3টা ডিম দেখতে পাচ্ছি, কেমনে কি এখানে আমার ডিম নিয়ে বসে আছে। আর এমন ভাবে নেস্টিং ম্যাটেরিয়াল কমপ্লিট করছে, দেখেন কোনো স্পেস ফাঁকা রাখে নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আর আজকের ভিডিওতে আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, যেটা আমি নিজেও দেখে অবাক হয়ে গেছি, সেটা হচ্ছে সিলভার ডায়মন্ড ডাবের বাচ্চা কিভাবে অ্যালবিনো বাচ্চা আসে, অর্থাৎ রেড আই এক কালার সাদা একটা ঘুঘুর বাচ্চা দেখতে পাচ্ছি। আসলে এটা কিভাবে আসলো সেটা আমি নিজেও জানি না। আর এদের যে বাবা মা, যে ডায়মন্ড ডাবের যে বাবা মা অ্যালবিনো ছিল এরকমও কিছু না, আসলে ক্রসিং করার পরে আসছে। আর আল্লাহর রহমত আমারও হয়তোবা একটা নতুন মিউটেশনের ডাব আমার এবিআরে বৃদ্ধি পাচ্ছে। যেভাবে আসলে আমার কিন্তু বাজিগর পাখিও কিন্তু একটা মিউটেশন থেকে আরেকটা মিউটেশন এইভাবে বের হয়ে আসছে, কিন্তু ঘুঘুর এই সর্বপ্রথম যে এইরকম একটা বাচ্চা আসছে। তো চলেন আমি আমার ডায়মন্ড ঘুঘুগুলো দেখাই কি লাস্ট আপডেট কি অবস্থায় আছে। যেগুলো ছোট ছোট ডিম দেখছিলাম ওগুলো কি বাচ্চা ফুটে বের হয়েছে, আর কোনো বাচ্চা কি বড় হয়ে গেছে যেগুলো সংগ্রহ করা যায় কিনা। তো চলেন আমি আমার ডায়মন্ড ডাবের সেটআপের কাছে নিয়ে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম করে আমি আমার পাখির ঘরে ঢুকলাম। আর পাখির ঘরে ঢোকার পর এই আমার ডায়মন্ড ডাবের ফুল সেটআপ। আর এই যে সেই খাঁচা, যে খাঁচাটাতে মিরাক্কেল হয়েছে, আমার কাছে মিরাক্কেলই লাগতেছে। সিলভার ডাবের বাচ্চা কিভাবে অ্যালবিনো আসলো। তো চলেন আগে অ্যালবিনোকে দেখাবো, তারপরে বাকিগুলো আপডেট দিচ্ছি আপনাদেরকে। মাশাল্লাহ, এটাই আমার যে নতুন যে ডায়মন্ড ডাবগুলো সেগুলোর জোড়া দিছি, এগুলোরই সেটআপ। আর যে মিরাক্কেল বাচ্চাটা বের হয়েছে সেটা এই যে সেই কেজ, এই কেজের মধ্যে। এটার আবার দেখেন দুইটা বাচ্চা কিন্তু অ্যালবিনো আসেনি, অনলি একটা বাচ্চা আছে। এই যে দেখেন রেড আই এবং সাদা, এক কালার সাদা হবে। আস্তে আস্তে ওর ডানাটার কালারও উঠে আসবে। আর আমি বাচ্চাটাকে একটু হাতে করে নিই, হাতে নিয়ে দেখাই বিসমিল্লাহির রহমানির রহিম করে। সেই আমার দেখেন একদম লাল লাল চোখ আলা, একদম এক কালার। দেখেন এই যে ডানার মধ্যে সাদা। হ্যাঁ মাশাল্লাহ, বাচ্চাটা দেখতে অনেক জোস হবে। আর যদি এটা ছেলে ঘুঘু হয় তাহলে আল্লাহর রহমত এই মিউটেশন দিয়ে আর অন্য মিউটেশন গুলো অটোমেটিকলি বৃদ্ধি পাবে। আর এর সাথে যে দেখেন বাচ্চাটা আসলে এত কিউটের ডাব্বা। অনেকে আমার কাছে এটা কেনার কথা বলছে, কিন্তু আমি এটা সেল করব না, কারণ আমি এটা দিয়ে বৃদ্ধি করব। তো এইটা দেখেন অ্যালবিনো। আর এর সাথে যেটা বাচ্চা, এই যে সাথের যে বাচ্চাটা, এটা কিন্তু এমনি আসছে। কিন্তু এটা দেখেন এর চোখটা, দেখেন এর চোখটা কিন্তু কালো। হ্যাঁ, কালো কালারে আসছে, দেখেন একদম কালো। কিন্তু বাট ওরই কিন্তু যে সাথেরটা সেটা কিন্তু সাদা আসছে এবং রেড আই আসছে। এটাকে অ্যালবিনো মিউটেশন বলে। তো যাই হোক, বাই দ্য ওয়ে এখন আমি আমার ঘুঘুগুলোর আপডেট দিই, দেখি কি অবস্থা দাঁড়ায়। প্রথমে আমি এই দিক থেকে শুরু করি বিসমিল্লাহির রহমানির রহিম করে। তো এইখানে লাস্ট দিন আমি ডিম দেখে গেছিলাম। এখন ডিম থেকে বাচ্চা ফুটছে কিনা এটা একটু দেখবো। মাশাল্লাহ, দেখেন ঘুঘুগুলো এত সুন্দর করে বসে আছে। আসলে আমি এত সুন্দর একটা মুহূর্তটাকে নষ্ট করতে চাই না। দেখেন এদের ভালোবাসাটা দেখেন, মারাত্মক অন্যরকম। তারপর মাশাল্লাহ এখানে একটা ডিমের খোসা দেখতে পাচ্ছি। আমি জানি না এরা আসলে ডিমটা ফুটাইছে কিনা নাকি ফালাই দিছে। এখানে আবার এমনি একাই তাপ দিচ্ছে, এখানে দুজন না, শুধু একাই তাপ দিচ্ছে। যাক, এই দুটাতে দেখলাম এখন পর্যন্ত ডিম নিয়ে বসে আছে।
তারপর নিচেরটার কি অবস্থা, মাশাল্লাহ মাশাল্লাহ। নিচেরটা দেখেন, আমি যে বলি এরা 12 মাসে 13 বার ডিম বাচ্চা করে, তার প্রমাণটা আপনারা নিজেই দেখেন। এই যে এখনো বাচ্চাগুলো এখনো সেলফিড হয়নি, ও বাবা মা আবারও ডিম পাড়া শেষ। এই দুইটাই কিন্তু নতুন ডিম, একদম নতুন ডিম, দেখেন মাশাল্লাহ। ওইটাতে দুইটা বাচ্চা দেখতে পারলাম, মাশাল্লাহ। এটাতে কি অবস্থা, এইটা তো মনে হয় সেম, দেখেন এখনো বাচ্চা দুইটাই আছে, ও বাবা মা আবারও ডিমে চলে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। 12 মাসে কেন 13 বার এরা ডিম বাচ্চা করে তার প্রমাণ আপনারা নিজেরাই দেখেন। তারপর এটার কি অবস্থা, এটা বাসা তৈরি করছে, নতুন সংসার, দেখেন নতুন, খুব সুন্দর করে নেস্টিং ম্যাটেরিয়ালটা কমপ্লিট করছে। আর তার পাশেরটার কি অবস্থা, তার পাশেরটা হচ্ছে এই যে স্যার আর ম্যাডাম অনেক সুন্দর করে তাপ দিচ্ছে। আর আমার দেখা এরাই একটা পাখি যেটা অনেক সুন্দর একটা পেয়ারিং এদের মাঝে, মানে দুজন একদম সমান ভাবে। ও মাই গড, এখানে আবার 3টা ডিম দেখতে পাচ্ছি, কেমনে কি? এখানে আমার মেবি মনে হচ্ছে যে এই যে ডিমটা, এইটা হচ্ছে নতুন ডিম, আর বাকি এই ডিম দুটো হচ্ছে নষ্ট ডিম। দেখি আমার যেটা মনে হচ্ছে তাই, সরি এই ডিমটাও নতুন, এই যে এটা নষ্ট ডিম, এটা নষ্ট ডিম। আর এই যে সাতেরটা, এটাও নষ্ট ডিম। এই যে এই দুইটাই হচ্ছে নষ্ট ডিম, দেখেন এই দুইটা হচ্ছে নতুন ডিম। আর এই যে এটা নষ্ট ডিম, দেখেন এই হাতের মধ্যে ভেঙে গেছে এবং খুব বাজে একটা গন্ধ বের হবে। পচা ডিমের গন্ধ কিন্তু খুব বাজে হয়। মাশাল্লাহ, নিচেরটাতে দেখেন বাচ্চাটা বড় হয়ে আসছে, সংগ্রহ করার মতন, কিন্তু আজকে সংগ্রহ করব না, আজকে শুধু আপডেট দিব। আর এই বাবা মা আবারও ডিমে চলে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তারপর এই কেসটার কি অবস্থা, এই কেসটা তো সেম, এই কেসটা তো দেখেন বাচ্চাগুলো বড় হয়ে গেছে এবং আর বাবা মা আবারও ডিমে চলে গেছে। এই যে দেখেন ডিম নিয়ে বসে আছে, আর এই যে বাচ্চাগুলো একদম বড় হয়ে গেছে, সংগ্রহ করার মতন। তো আজকের ভিডিওতে আমি বাচ্চাগুলো সংগ্রহ করব না, আমি জাস্ট খালি দেখতেছি। এটাতে কি অবস্থা, এটার বাচ্চা 2-3 দিন আগে সংগ্রহ করছি, এখন পর্যন্ত এদের কোনো খবর নাই। আর এইটা হচ্ছে যে লাস্ট দিন আমি জোড়া দিছিলাম, দেখছিলেন সেই জোড়া দেওয়া, এরাও আবার বাসা বাঁধতে শুরু করছে, মোটামুটি মনে পেয়ার হয়ে গেছে। এটাকে একটু নেস্টিং ম্যাটেরিয়াল দিয়ে দিব আমি। নেস্টিং ম্যাটেরিয়াল দেওয়ার আগে যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে এই দিকের কি খবর। এদিকে আমি কিন্তু এগুলো হচ্ছে সেদিন যে জোড়া ভেঙে দিছি, অর্থাৎ এই যে জোড়া করে দিছি, এই পেয়ারটাকে জোড়া করে দিছি। আর এই পেয়ারটার হচ্ছে মাশাল্লাহ জোড়াও হয়ে গেছে এবং এই যে ডিমেও চলে গেছে, যে ডিম নিয়ে বসে আছে। আর এমন ভাবে নেস্টিং ম্যাটেরিয়াল কমপ্লিট করছে, দেখেন কোনো স্পেস ফাঁকা রাখে নাই। এই দেখেন পাগলের মতন টানছে। এই যে এদের জন্য যে নেস্টিং ম্যাটেরিয়ালটা দিছিলাম, এটাই ওরা খড়কুটা নিয়ে এটা টেনে নিয়ে গেছে। তারপর এটার কি অবস্থা, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কত সুন্দর, এটাও জোড়া হয়ে গেছে। আর এই পাশের গুটা এখনো জোড়া হয়নি, আমি ওই জন্য নেস্টিং ম্যাটেরিয়ালও দেইনি, রেখে দিছি। তারপর একটার কি অবস্থা, এরা জোড়া হয়ে গেছে এবং বাসাও তৈরি করে ফেলছে, ডিম দিবে হয়তো বা 2-1 দিনের মধ্যে। আর এই স্যার ম্যাডামদের প্রথম সন্তান, অর্থাৎ প্রথম একটা এই যে বাচ্চা, এই প্রথমবারের মতন আবার হয়তো বা ডিমে যাবে। আর এইটা তো সেই আমার অবাক যে অ্যালবিনোর বাচ্চা বললাম, সেই অ্যালবিনোটা সাথে। আর এটা তো একটা বাচ্চা। তো আমি এখন যে কাজটুকু করব, যেমন এরও একটা বাচ্চা ওরও একটা বাচ্চা, তো কষ্ট করলে একজনে করুক, এই জন্য এর বাচ্চাটাকে আমি হচ্ছে এইখানে দিয়ে দিব। দেখেন দুইটাই কিন্তু সেম এজের হয়ে গেল। এখন কষ্ট করলে একজন কষ্ট করুক, দুজন কষ্ট করার কিছু নাই, ওই জন্য ওদেরকে দিয়ে দিলাম। তারপর এটাও অনেক সুন্দরভাবে তাপ দিচ্ছে, ডিস্টার্ব করতে চাচ্ছি না। এটার এখনো জোড়া হয়নি, মাশাল্লাহ এটা জোড়া হয়ে গেছে, সেদিন দিতে আজকে জোড়া হয়ে গেছে। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এটাও জোড়া হয়ে গেছে, এটাও জোড়া হয়ে গেছে, এটাও বাসা তৈরি করে ফেলছে, দেখেন সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এটাও জোড়া হয়ে গেছে, মাশাল্লাহ বাসা তৈরি করছে, এরাও বাসা তৈরি করছে মোটামুটি। আর শুধু এই পেয়ারটা আর এই পেয়ারটা, এই দুইটা পেয়ার বাকি থাকলো। বাকি মোটামুটি আমি যতটুকু দেখলাম সবার মোটামুটি জোড়া হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি
যে আমার ডায়মন্ড ডাব ঘুঘুগুলোর এত সুন্দর কিউটের ডাব্বা কিছু বাচ্চা হয়েছে। আর আপনাদেরকে তো বললাম আমি নিজেও অবাক অ্যালবিনোটা দেখে। আর মোটামুটি যেগুলো সেদিন জোড়া দিছিলাম ওগুলো মাশাল্লাহ জোড়া নিয়ে নিছে এবং ওরা আবারও ডিমে চলে গেছে। এটা খুব ভালো দিক। এবং আমি যে বারবার বলি যে আমার ঘুঘু হচ্ছে লাভজনক একটা পালন, তার প্রমাণ হচ্ছে আপনারা নিজেরাই দেখেন। একদিকে ডিম বাচ্চা বড় না হতে হতে পাখিগুলো আবারও ডিম পারে। এটা হচ্ছে খুব পজিটিভ একটা দিক। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কালকে দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, ভালোবাসার পাখিগুলো ভালো থাক, এই বলে আজকের ভিডিও শেষ করছি।